এই যাচ্ছে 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 কোকো নৌকা যাচ্ছে। দেখ কত দূর চলে যাবে। জলে নামিস না যেন। হ্যাঁ আর জলে একবারে স্রোত বয়ে যাচ্ছে এখন। হ্যাঁ তো বাইরে কিছুক্ষণ আগে দাঁড়াও লাইটটা জ্বেলে নি। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো বাইরের যা ওয়েদার না, দেখে মনে হচ্ছে এখন রাত্রি 9টা বাজছে। মানে এত অন্ধকার হয়ে গিয়েছিল কিছুক্ষণ আগে। যদিও বলার কিছু নেই, সবাই তোমরা জল যন্ত্রণা আশা করি ভোগ করছো, আমরাও তার থেকে বাদ যাই। কেন আমাদের বাড়িও মোটামুটি আর কিছুক্ষণ বৃষ্টি হলেই এবার ডুবতে শুরু করবে, এরকম পরিস্থিতি। তো আগে নাকি ফার্স্ট ফ্লোরে সিঁড়িগুলো সব ডুবে যেত, মা বলেছে আমাকে বিয়ের পরে আসার পর। তো এবছর মনে হচ্ছে সেটাই হবে। মানে এখন যে কখন বর্ষাকাল আর কখন মানে যে শরৎকাল, সেটার কোনো ডিফারেন্স নেই, সারা বছরই বর্ষাকাল। তো বাড়িটা দেখলে বুঝতে পারবে সেরকম। মানে এখন প্রায় 11:30 12টা বাজতে যাচ্ছে, কিন্তু সেরকম 11টা তো বাজতে যাচ্ছি ডেফিনেটলি। হ্যাঁ 11টা 15 বাজতে যাচ্ছে, কিন্তু বাড়িটা দেখে দেখো একটু আলো আলো মনে হচ্ছে এখান থেকে, কিন্তু বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার। তো যাই হোক, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আমার স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা চেক করতে থাকো। আজকের ব্লগটা হচ্ছে জল যন্ত্রণার ব্লগ, আর এই ব্লগটা আশা করি তোমরা অনেকেই আমার সাথে রিলেট করতে পারবে। সবাই মোটামুটি জল নিয়ে ভোগান্তি চলছেই। তো আজকে ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে আমার ব্রেকফাস্ট। প্রথমে ক্লিপগুলোতে যদিও তোমরা দেখে কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছো। আর এমন মানে অবস্থা যে দেখো, বাড়িতে থেকে বৃষ্টি পড়লে তো খুব সত্যি কথা ভালোই লাগে, এটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু যারা বাইরে আছে তাদের খুব কষ্ট। তো আজকে আমি চিয়া সিড আর খাইনি, চিয়া সিড খেতে খেতে একটু বড়ো হয়ে যাচ্ছি। তো এখানে পেঁপে নিয়েছি, ডিম সেদ্ধ আর ব্রাউন ব্রেডের মধ্যে একটু পিনাট বাটার দিয়ে নিয়েছি। কারণ কদিন ধরেই আমি শুধু লেগের এক্সারসাইজ করছি, তো প্রচণ্ড পেন হচ্ছে এখন। ডায়েটটাও কদিন একটু উল্টোপাল্টা হয়েছে, তো ভালো খেতে হবে, নাহলে মাসলগুলো রিকভারি হচ্ছে না। বারান্দাটা খুলে আমি দেখাচ্ছি এখানে জলের কি পরিস্থিতি। মুহূর্তের মধ্যে খাওয়াও হয়ে গেছে, এত খিদে পেয়ে গেছিলো। কোকো বাবার বেরিয়ে যাওয়ার পর বাবাকে খেতে দেওয়া হলো, কোকোকে খেতে দিলাম, দিয়ে তারপরে আর ওর অনলাইন ক্লাস আজকে হয়নি, কিন্তু সকাল থেকে উঠে গেছে বেচারা, আর অনলাইন ক্লাসটা হলো না আজকে। ওদের ম্যামের শরীর খারাপ বলে অনলাইন ক্লাস নিতে পারলো না। যাক, এই সময় একটা বাঁচোয়া যে স্কুলটা মানে বিশাল একটা আমাদের রিলিফ দিল অনলাইন ক্লাস করে দিয়ে। দেখো ছোট বাচ্চা বিভিন্ন ধরনের ইনফেকশন, ভাইরাস, বৃষ্টি, জল, কাদা, এইসবগুলোর থেকে অ্যাটলিস্টও বাঁচলো। হয়ে গেছে বাবা, এখন কি এক্সারসাইজ টাইম? খেয়ে দে, এক্সারসাইজ করে, খেয়ে দে তো করে না, একটু রেস্ট নিতে হয়। আচ্ছা করো, আমি তোমাদের দেখাই বাইরে কি অবস্থা। কি অবস্থা, পুরো জলে ডুবে গেছে, মাঠের ঘাসগুলো দেখা যাচ্ছে না, আর একটু হলেই দোলনাটাও ডুবে যাবে। এই দিক দিয়ে জল হয়ে পুরো বাইকের রুমে এরকম জল ঢুকে যায়, সেই অবস্থাই হলো। যত দূর চোখ যাচ্ছে সব জলে ডুবে গেছে। পিছন দিকটা গেলে বোঝা যাবে ভালো করে। হ্যাঁ দেখো পাঁচিরটাও কতটা জল চলে এসেছে, এই পাঁচিরটা, আর ওই রাস্তাটা পুরো, ওই পিছনের বাড়িটার পুরো রাস্তাটা ডুবে গেছে। এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে না, এই জায়গাটা একটা সিমেন্টের বাঁধানো রাস্তা আছে, সেটা পুরো জলের তলায়। সারা রাত ধরে বৃষ্টি, কনস্ট্যান্ট বৃষ্টি, থামার কোনো সেন নেই। আর খোকনদা মা চ্যানেল যেগুলো করেছে, বেড করেছে যেগুলো, ওই বেডগুলো পুরো মানে জলে ভরে গেল। আর আজকে আমাদের বৃষ্টির দিনে পারফেক্ট রেসিপি দেখো, খিচুড়ি। আর তোমার টোটকাটা বলো, তোমার টোটকাটা এবারে কাজে দিল না। টোটকাটা কাজে দিয়েছিল, দিতে আবার দিল না। যাকে ভালোই আছে, খিচুড়ি খাওয়ার সময় একটু বৃষ্টি হওয়া। হ্যাঁ, এই সামনে পুরো পুকুর, আর একটু হলেই আমাদের বাড়িটা ডুবে যাবে।
গ্যারেজটা তো মনে হচ্ছে আজকেই ডুবে যাবে। ও এরকম কম্বিনেশন কবে থেকে ভাবছি যে বৃষ্টি পড়বে বাইরে আর খিচুড়ি খাবো। এই খিচুড়ি খাওয়ার মজা আলাদা, বলো? বৃষ্টি থেমে গেলে আর ভালো লাগে না। না বৃষ্টি পড়ছে। মায়ের আজকে কোনো টোটকা কাজে দিল না। দিয়েছিল রে। খেয়ে উঠে আমি বাসন নামাতে এলাম, যে ও বাবা কানায় কানায় জল হয়ে গেছে দেখো। আর এইটা কতটা গ্যাপ, এই স্ল্যাবটা দিয়ে আমরা যখন নামি তখন কতটা গ্যাপ দেখো, কি অবস্থা। আর একটু হলে গ্যারেজে জল উঠে যাবে। আর যদি 10-15 মিনিট টানা বৃষ্টি হয় ব্যাস শেষ। আর গাছগুলো পচে যাবে বলে বাবা সব এখানে নিয়ে এসে রাখা করিয়েছে। তো খিচুড়ি খেয়ে প্রচণ্ড ঘুম আসছে, কিন্তু ঘুমাবো না, আজকে জিমে যেতে হবে। লাস্ট 2 ডেজ ধরে আমি জিমে যাচ্ছি না। তো আমার বাড়িতে দেখো জামার দোকান, এখানে এই যে জামা, এখানে জামা, এখানে জামা। তো কোকোর আজকে যত ফ্রক ছিল সেগুলো সব, মানে যেগুলো একটু গন্ধ গন্ধ লাগছিলো সেগুলো সব আমি এই যে ধুয়েছি। এর মধ্যে নতুনও আছে, যেমন এটা একদম নতুন, এটা একদম নতুন, সব ধুয়ে দিলাম একটু হালকা করে শ্যাম্পু, তাহলে বেশ একটা সুন্দর স্মেলও ওঠে। আর বৃষ্টিতে তো অবস্থা খুবই খারাপ, শুকাবে না। তো মা বললো ড্রায়ারে যেহেতু দেওয়া আছে জল নেই, কিন্তু ময়েশ্চার যেটা আর কি এয়ারে থাকে। আর ফ্যানটাও আমি কনস্ট্যান্ট চালিয়ে রেখেছি যে শুকিয়ে যায় যাতে। আমি এখন কথা বলবো বলে ফ্যানটা বন্ধ করলাম, কারণ একটা খুব বাজে নয়েজ আছে। আর আজকে একটা জিনিস হয়েছিল না, আমাদের বাড়ির সামনে একটা অটো বসে গেছিলো, আর ওটা কিছুতেই উঠছিল না, অটোটা স্টার্ট হচ্ছিল না। তো চলো এখন জিমে যাই। আর এই সময়টা জিমে আমি যেতে চাই না, প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে আজকে। উপর থেকে দেখাচ্ছিল, এতক্ষণ নিচে থেকে দেখো জলের অবস্থা। বাবা রে, এখানটা অনেকটা গ্যাপ, আমাদেরকে পুরো লাফিয়ে নামতে হয় এখান থেকে। দেখো সিঁড়িটা ডুবে গেছে। অদ্ভুত লাগছে, কিছুদিন আগে অবধি প্রচণ্ড গরমে মরে যাচ্ছিলাম, আর এখন জল। তো জিম থেকে বাড়ি এসে একটু টুকটাক খেলাম। আর দেখো ব্যাকগ্রাউন্ডে এখন সবসময় জামা কাপড় মেলা দেখতে হবে। আর কুচি কোকো কি করছে দেখো, এই দেখো আমার জিম থেকে এই সারাদিন আজকে এক্সারসাইজ করেছে জানো। এটা একটা ভালো হয়েছে কিন্তু, ও স্প্লিটটা করতে পারছে। কোকো বাবাকে দেখা, স্প্লিট করতে পারছিস তুই? দেখিয়েছে ব্লগে দেখাই, ও ব্লগে দেখাও। হ্যাঁ একটা বালিশ নিয়ে নে, প্রথমে একটা বালিশ নিয়ে নে। আরে আজকে লাগবে, আর করিস না কোকো, আর করিস না। হুম বাপরে, না প্রথমে ওটা বিগিনারদের বালিশ দিয়ে করতে হয়, এটা তুমি করো দেখি বালিশের ওপরে, সম্ভব? হ্যাঁ খুব না। ও বাবাকে জ্ঞান দিচ্ছে, স্প্লিট ইজ আ জার্নি, ইউ ডোন্ট হ্যাভ টু রিচ ইট। আমার একদম ভালো লাগে না জিমনাস্টিক করতে। আর আমি আজকে রাত্রে গন্ধরাজ চিকেন করাচ্ছি, মানে এটা তো তোমাদেরকে বলছি, কিন্তু স্মেলটা তো পারবে না, কিন্তু কি সুন্দর স্মেল উঠেছে দেখেছো, আমাদের গাছের গন্ধরাজ লেবু। তবে গন্ধ পাচ্ছ? হ্যাঁ গন্ধ পাচ্ছ? আচ্ছা তোমাদের গিয়ে দেখাই। রান্নাঘরে দেখাতে গেলাম চিকেনটা, তো রান্নাই হয়ে গেছে। এই চিকেনটার নাম হচ্ছে ইয়াম্মি চিকেন। না রে কোকো, ইয়াম্মি খিচুড়ি খেয়েছে, পাতটা সাজিয়ে রেখেছে আবার আমাকে দেখানোর জন্য। নে ভালো, আজকে ওপর হ্যাপি হ্যাপি ডে। চিকেনটা সত্যি দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, খেয়ে দেখতে হবে। এখানটা বলো পুরো কি ছিল, তুমি শুধু বলছিলে হ্যাঁ রে টেবিলটা খালি করবি না। একটু উল্টো পাল্টা করে দিয়েছে ওর ইয়ে বাবা আর মেয়ে দুজনে মিলে। আর এটা তো কালারফুল জামা, ঘরটার আগের কি অবস্থা ছিল। আরে
কোথায় হ্যাঁ। রাখলি সব ওগুলো? গোছানো হয়ে গেছে, ম্যাক্সি ওপরে খানিক জিনিস তুলেছি। যেগুলো সবসময় লাগবে এখানে রেখেছি। আলমারিগুলো খোলো, আলমারিগুলো দেখো গোছানো হয়ে গেছে। ওয়েদারটা ভালো হওয়াতে এগুলো করতে পারলাম আমি। একদিকে জলে আমাদের বাড়িটা ডুবে যাচ্ছে ঠিকই, তো ওপরে এসে মাকে একটা দারুণ সারপ্রাইজ দিলাম, তার সাথে সাথে আমার নিজেরও মনটা খুব ভালো লাগছে। তো সত্যিই তাই, বৃষ্টিটা এত সুন্দর হচ্ছিল বলেই বাড়িটা ডুবে যাচ্ছে ঠিকই, কিন্তু বৃষ্টিটা ভালো ওয়েদার পাওয়ার জন্য বাড়ির কাজগুলো সব করতে পারলাম। তবে হ্যাঁ, মন খারাপও লাগছিলো, কারণ শীতের প্রিপারেশান আমাদের এখন থেকে শুরু হয়ে যায় মাঠে। তো এরকম করে মাঠে যদি জলে ঢুকে গেছে পুরো, জলে চারিদিকে জলমগ্ন, আর এত ডেঙ্গি হচ্ছে, সেটাও একটা ভয় লাগছিলো। যাই হোক, প্রাকৃতিক এই জিনিসগুলোকে মেনে নিতেই হবে। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের এক্সপিরিয়েন্সও আমার সাথে শেয়ার করো। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।